মানুষ একটু বললাম যে ভালোটা তো চলে গেল, ভালোটা পাঠায় না, ভালোটা তাহলে থাক, এরকম করে থাক, ভালোটা দিয়ে তাহলে একেবারে ফিনিশিংটা করে দিয়ে ওইখানে একটু কাজ আছে, করে দিয়ে যাচ্ছে, একটু মাটিতে দাঁড় হয়ে গেছিল, ওটা করে কি কপাল তাহলে কয়েক নয় আনন্দের একটা কোনো বারে হেডেক নেই। মানে না তুলে আবার নতুন করে এক্সট্রা করে কেটে নিয়ে। আচ্ছা শোনেন, এখন যে জেসিবিটা আছে আমি তো জানি গাড়ি অত দূর দিয়ে তো জল দিতে হয়।